আছো? শাবনাম তুমি? হ্যাঁ আমি আসে তোমাদের খুব অসুবিধা হয়ে গেল তাই না? শাবনাম তুমি এসব কি বলছো? খবরদার ওই হাত দিয়ে ছবি না আমাকে। ছি রাহুল, তোমাকে আমি কত ভালো ভেবেছিলাম। এই তো খেলা জমে গেছে, এবার হবে আসল কাজ। তুই রাস্তার ছেলে, রাস্তার মতোই থাকবি। তোর একটাতে মন ভরবে নাকি? শাবনাম যেও না শাবনাম, আমার কথা শোনো। ছেড়ে দাও আমার হাত। তোমার ওই পাপী হাত দিয়ে আমার গায়ে স্পর্শও করবে না। শাবনাম বিশ্বাস করো, আমার কথাটা শোনো প্লিজ। তুমি আমাকে ভুল বুঝো না, আমি কোনো অন্যায় করিনি। আমি তোমাকে খুব ভালোবাসি শাবনাম। কোনটাকে বিশ্বাস করব, নিজের চোখকে না তোমার মন ভোলানো কথাগুলোকে? চলে যাও আমার রুম থেকে, আমার চোখের সামনে আর কখনো আসবি না। তোমার মুখও আমি দেখতে চাই না। আমি আমি তোমাকে সহ্য করতে পারছি না। সাব্বাস মনিকা, এটাই তো আমি চেয়েছিলাম। তুমি এভাবেই খেলতে থাকো আর আমি পুকুরে ছিপ ফেলে বসে থাকি। মাছটা গাঁথলে আমি টানতে লাগবো। মামি, আমার না সত্যি সত্যি রাহুলকে খুব পছন্দ হয়ে গেছে। রাহুলকে আমি এক দেখাতে ভালোবেসে ফেলেছি। ও মা, তাই নাকি? সে তো খুব ভালো কথা। এক ঢিলে দুই পাখি, একজন হারাবে আর একজন পাবে। মামি, আমি না রাহুলকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমায় রিকোয়েস্ট করছি, রাহুলকে তুমি আমার করে দাও। তোকে শুধু যেভাবে যেভাবে বলা হবে তুই শুধু সেইভাবে তোর খেল চালিয়ে যা। তারপরে দেখবি আমাদের কাজও হাসিল হয়ে যাবে আর তুইও তোর রাহুলকে পেয়ে যাবি। সত্যি আমার সুইট মামি। শাবনাম, মামনি, মামনি। কি গো, শাবনাম উত্তর দিচ্ছে না কেন? জানো, মেয়েটার কাল থেকে খুব মন খারাপ। থামো, আমি ডেকে আনছি। মামনি, কি হয়েছে তোমার? কাল থেকে তুমি মন খারাপ করে বসে আছো। তোমার রাহুলের সঙ্গে ঝগড়া হয়েছে তাই না? ছেলেটা কি বলো তো, সব সময় আমার মিষ্টি মেয়েটার মনে দুঃখ দেয়। মা, চুপ করো। আমি ওর ব্যাপারে কোনো কথা শুনতে চাই না। তুমি ওর কথায় কিছু মনে করো না। ও কোথায় আর তুমি কোথায়? চলো, তোমার বাবা তোমাকে ডাকছে। পাপা, কিছু বলছো? মামনি, তোমার মায়ের নামে যে 5 কোটি টাকা ছিল ব্যাংকে, ওখানে তোমার নামে নমিনি করা ছিল। তাই তোমার ডকুমেন্টসগুলো দাও আর এখানে একটা সাইন করো। 5 কোটি টাকা শাবনাম পাবে আর আমার ছেলে মেয়েরা চুপ করে দেখবে? পাপা, এই নাও। শাবনামকে তো আমরা নিজের মেয়ের মতোই ভালোবাসি। আমার বড় মেয়ের তো বিয়ে হয়ে গেল, কিছুই লাগলো না।
আমাদের ছোট মেয়েটার জন্য তো কিছু করতে হবে বলো। হুম, কত ভালোবাসো শাবনামকে সে তো আমার খুব ভালো করেই জানা আছে। সারাদিন শুধু নিজের ছেলে মেয়েদের কথাই ভেবে চলেছো, কখনো আমার মহারা মেয়েটার কথা ভেবেছো? কি গো চুপ করে গেলে যে? ও কিছু না, আসলে কাজ করছি তো তাই। এখন ওসব কথা থাক। আর তাছাড়াও শাবনামও তো তোমাদেরকে খুব ভালোবাসে, ও টাকাটা পেলে নিশ্চয় ওর বোনকে কিছু বানিয়ে দেবে। সারাক্ষণ শুধু মনে মনে ওই বড় মেয়েটির নাম করে চলেছি, আর সহ্য হয় না। ঠিক আছে আমি এখন আসছি, তুমি কাজ করে নাও। যাও। রাগের বশে হয়তো ওকে একটু বেশি বলে ফেলেছি, কিন্তু ও এখনো আসছে না যে। না না, এটা কি হচ্ছে? আমি ওর কথা এত কেন ভাবছি? ও তো আমাকে ঠকিয়েছে, আমার বিশ্বাস নিয়ে খেলেছে। আমি ওর কথা ভাববো না। ওর যেখানে ইচ্ছে সেখানেই থাক, এটা ভেবে আমার কোনো কাজ নেই। দাঁড়া দাঁড়া, ওই দেখ, ওটা শাবনামদের ড্রাইভারটা না? হ্যাঁ তাই তো, কিন্তু ও এখানে একা বসে কি করছে? এই চল তো গিয়ে দেখি কি ব্যাপার। এই তুমি শাবনামদের ড্রাইভার না? না, আমি কারো ড্রাইভার বা চাকর না। আমি রাহুল, শাবনামের হাজবেন্ড। কি এসব কি বলছো তুমি? আমি শাবনামকে খুব ভালোবাসি। ওর সৎ মা ভাই বোনেরা ওর ক্ষতি করার জন্য সব সময় প্ল্যান করে, আর আমি আড়াল থেকে ওকে সব সময় বাঁচানোর চেষ্টা করি, কিন্তু এত কিছুর পরেও ও আমাকে ভুল বুঝে। কি? তুমি দাঁড়াও, আমি শাবনামকে ফোন করছি। হ্যালো শাবনাম, তুই কি করছিস বলতো? এত ভালো একটা মানুষকে একটু ভুল বোঝাবুঝির জন্য দূরে ঠেলে দিলি? একবারও ভাবলি না যে মানুষটা তোকে এত ভালোবেসেছে সে হঠাৎ করে তোকে ছেড়ে কোথায় যাবে? দিঘি, রাহুল এখন কোথায়? আমরা নদীর পাড়ে তেঁতুলতলায় আছি। ও ওখানে সারা রাত মন খারাপ করে বসেছিল। কি? তোরা ওর কাছেই থাক, আমি আসছি। রাহুল, তুমি প্লিজ বাড়ি ফিরে চলো। আমার তোমাকে ওভাবে সন্দেহ করা ঠিক হয়নি। আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। এরপর থেকে তোমাকে আর কখনো সন্দেহ করব না। প্লিজ তুমি বাড়ি চলো। এত চেষ্টা করেও তো ওই লাইলা মজনুকে আলাদা করতে পারলাম না। তাই তো মা, এবার কি করবে? আমার নামও প্রীতি, এবার কোনো ভুল হবে না। এবার পুরো গাছটাকে মাটি থেকে উপরে ফেলে দেব।
ব্যাপার, মা তো খুব একটা রান্নাঘরে আসে না, কি করছে দেখি তো। এ কি, এইগুলো মা কি মিশাচ্ছে ওতে? মা এই নে, দুধটা খেয়ে নে। সারাদিন তোর উপর দিয়ে যা ধকল যায় আমি বুঝতে পারি। ওই রাহুল তোর কথা একটাও শোনে না, তাই না? খেয়ে নে মা, দেখবি শরীরটা অনেক হালকা হবে। ঠিক আছে মা, তুমি যাও, আমি খেয়ে নেব। খেয়ে নিস মা। তুমি যাও, আমি খেয়ে নিচ্ছি। এবার সাপও মরবে, লাঠিও ভাঙবে না। দাঁড়াও শবনম।